नौटा पंचायत प्रधान हाथे दिए हरिपुरे जेहेतु अपनारा संगे गेरुआ झंडार संगे आखने देा जा सामान्य बीज हमें तरह चार गुण बीज किने दिए दीते दिए देव हमें दिए देव जा बीज अपना प्राप्य छो दे तृणमूल चोर गुलाके दिए बजारे बिक्री कर दिए चार गुण बीज अपन के देव हमारे से क्षमता आ चिंतार कारण नहीं माथा उचू को लड़बें मेघनाथा के एखानकार दलदास पुलिस बोले हमार हाथे किचु नहीं सब ऊपर ऊपर के ऊपर तो सबाई के जेते हबे से ऊपर थेके बोलछे ना अन्य केउ बोलछे हाँ पिसी भाईपो ओ दीदी नहीं एखन पिसी हये गेछे आपनार दुजन के आशीष बाबू आमी जिज्ञेस करलाम कष्ट पेलें तो भवानीपुर थानार लकापे रेखेछे पांच दिन ना ना बोलछे जे आमाके एर आगे 79 दिन जेल खेटेछि मिथ्या मामला आमादेर भांगबे कि करे मेघनाथ का मोटरसाइकेल पाठ ना नेता क्यों जाए तो सेफ करी एगोते दी और तो गोटा ग्रामबासी पता आस तृणमूल संगे थका तीन जन संख्यालघु पंचायत मेम्बर तरह सही कमप्लेने तो हरिपुर समग्र अंचल लोकर जन लड़ी तो नहीं जा पाँच दिन क्या पंचाश दिन रखुक हमें मानुष के छेड़े जाब यह नेता नेता से ही नेता के रेखे आज के दिव्यांग प्रतिबंधी विश्व प्रतिबंधी दिवस पालन कर लाम शहीद क्षुदिराम बसुर छवि माला दिलाम अपना सबाई भलो थाकबें कुड़ी एकुश बाईस तीन दिन ग्राम चलो अभियान होच्छे सकाल थेके सन्ध्या पर्यन्त समस्त ग्राम सब ग्राम माने जेखाने हरि मंदिर आछे हरि हरि बोल अन्य कोनो ग्राम नय सेई ग्रामगुलोते आमी घुरबो और कम्बल वितरण करबो शुधु शीत पड़े जाबे शुधु कम्बल वितरण हबे सेसब हबे आमादेर और आमादेर टीम सोमवार थेकेई सब मंदिर सार्वे शुरू करे दिच्छे जादेर इलेक्ट्रिक कानेक्शन आछे सब मंदिरे सीसीटीवी बसे जाबे और माइकेर सेट देवा हबे सकाल सन्ध्या शुधु हरे कृष्ण हरे राम सकाल थेके सन्ध्या पर्यन्त हबे गौर निताई प्रेमानंदे एकदम संगे थाकुन शुधु नंदीग्राम नय नंदीग्राम पथ देखाबे एई जे झंडाटा आछे एकटाते बजरंगबलीर छवि आछे आर एकटाते श्री रामचंद्रेर छवि आछे भगवान पुरुषोत्तम रामचंद्र महाराज এই ঝান্ডাটা একদিন দেখবেন পশ্চিম বাংলা সব জায়গায় উঠছে যেমন উত্তর প্রদেশে উঠছে আসামে উঠছে এখানে উঠবে তো আমরা সেবা করি এরা শুধু ধান্নাবাজি প্রধানমন্ত্রী আবাস যোজনায় কোথায় ঝাড়া যাবে 100 দিনের টাকা কোথায় ঝাড়া যাবে সাধারণ বীজ বীজের ভিতরে কিছু আছে কিনা জানে না বীজ তো বুনে দিলে কিছু হয় কিনা আমি জানি না সরকারের বীজ মাঝখান থেকে তো ভাইপো খেয়ে যায় ওই তো এক রাতে বাদাম बुने गाचे बादाम यही तो पश्चिम बंग सरकार आसल चरित्र भरे तो भरे देखे मारो और खाओ और तृतीय को रास्ता नहीं 125 लिस्ट बेर करी मोहम्मदपुर मोदी जी 1,25,000 टाका करे झेड़े दिए घर करनी बीडी अफिस थे एक ह्वाट्सपे फोन कर फोन कर नाम बोलो ना বলছে 15টা পেয়েছি আর গুলো বাকিটা দেন মানে টাকা এবারে আদায় করে বাঁচিয়ে দিবে বাঁচতে দেব না কেগের অডিট করাবো অত সহজ এর আগে মেঘনাথদা যখন তৃণমূলে ব্লক প্রেসিডেন্ট ছিল আমরাও তৃণমূলে ছিলাম আমফানের টাকা ঝেড়েছিল 180 জন লাইন দিয়ে টাকা ফেরত দিয়েছে এবারে টাকা ফেরত ফেরত হবে না এবারে একদম যেমন 11টা ভিতরে আছে এদেরকেও ভিতরে যেতে সরকারের টাকা মেরেছে अच्छा आज बाड़ी तो हवा पाली गेछे तो देखाई जाच्छे ना गोटा माठ फाका गोटा माठ फाका घुरे बेड़ान केउ कोथाओ नाई देखते पाबेन ना सब ढाप बंद स्वदेशेर बक्तृताओ बंद से तो तार मेघनाथ घर करे तीन तला अफिस करे दिएछे
এখানকার অফিসও এসে পতাকা পুঁতে দিয়ে গেছে, কি লাভ, লোক নাই পতাকা থাকবে। আর এখানে একদিন খাইয়েছিল শুনলাম দুপুরবেলা, শামসাবাদ থেকে দাউদপুর থেকে লোক নিয়েছে, হরিপুরের লোক ছিল না, 20-30টা লোক ছিল, ছাঁটমাল সব জায়গায় আছে, কিছু ছাঁটমালকে পাওয়া যায় তো তা দিয়ে তো আটকাবে না, সব ভালো থাকবেন। আমি একটু পবিত্র ঘরে যাই, পবিত্রকে ফিরিয়ে আনতে হবে তো, মালা পরিয়ে তাকেও ঢুকাতে হবে বয়ালে, ঢুকাতে হবে সবাইকে। আর সবাই এখানে অপেক্ষা করবেন, প্রধান এলে একদম ভালো করে মালা টালা পরিয়ে গেরুয়া টিকা লাগিয়ে সব ঘরে ঢুকাবে। আর আমি আরেকদিন আসছি, যে পাঁচজন গ্রেপ্তার হয়েছিল, আশিস বাবুর বাড়িতে গিয়ে চা খাবো, আরেকদিন আসছি, সবাই ভালো থাকবেন, জয় শ্রী রাম। যে সব ব্যবস্থা করেছে পূর্ণ সহযোগিতা বিশ্ব প্রতিবন্ধী দিবসে, আর আর আমাদের এই দীঘা তালসারি থেকে নন্দীগ্রামের হলদিয়ার নয়াচর পর্যন্ত লো লাইন এলাকায় যারা আছে তাদেরকে আমরা আমাদের সংগঠন থেকে বলেছি, আমাদের ভলেন্টিয়ারদের বলেছি, তাদের উঠে আসা ভালো। আমি নন্দীগ্রামেও যে এলাকাগুলোতে জলোচ্ছ্বাস হয়, আমাদের নদী পার্শ্ববর্তী তালপাটি ঘাট থেকে দীনবন্ধুপুর লকঘাট পর্যন্ত আমাদের ওখানে শহীদ পার্কটা যেগুলো আমাদের ব্যবস্থা আছে খুলে দিয়েছি, এবং বিডিওকেও আমি অনুরোধ করেছি যে লো লাইন এলাকার কিছু লোককে তুলে নাও, এখানে অতটা বিপজ্জনক নয়, 80 কিলোমিটারও অনেক। আর ওই জোয়ারের মধ্যরাত্রে, আর সকালে জোয়ার, কালকে রাত্রে জোয়ার, এগুলো একটু নজর রাখবো। দাদা, পেগাসাস কাণ্ডে আজকে 12 জনকে ডাকলো তদন্ত কমিটি, কি বলবেন? ছাত্র ছিলেন মাত্র ১৯ বছর বয়সে 1908 সালের 11ই আগস্ট আত্মবলিদান দিয়েছিলেন, জীবন মৃত্যুকে পায়ে ভীষ্ট বলে বন্দে মাতরম মন্ত্র নিয়ে গীতাকে হাতে নিয়ে তিনি আত্মবলিদান দিয়েছিলেন ভারত মাতার চরণতলে। আজকে নন্দীগ্রামে বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে দিব্যাঙ্গদের সম্মান জানানোর জন্য আমার হরিপুরে যাওয়ার কথা, তাই আমাদের এই গোপালপুরের ক্ষুদিরাম মোড়ে বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর যে মূর্তি রয়েছে তাতে মাল্যদান করার মধ্য দিয়ে এই বীর বিপ্লবীর চরণে প্রণাম জানিয়ে, তার বিদেহী আত্মার প্রতি প্রণাম জানিয়ে, ভারত মাতার প্রতি বন্দন জানিয়ে আপনাদের সকলের সঙ্গে মিলিত হতে পেরে এলাকার বিধায়ক হিসেবে আমি কৃতার্থ। সবাই ভালো থাকবে। এই সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন, এবং সাবস্ক্রাইব করলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আর নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। এবং আর রিকোয়েস্ট আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য।